আমরা বড় বউ মাঝে মধ্যে বাইরে ডিনার করতে যাই আর ভালো রেস্টুরেন্ট বলতে আমাদের বাড়ির কাছে রয়েছে এই মাদার্স হাট, এখানেই যাই। প্রচুর খাবারের অপশনও থাকে আর টেস্টের তো কোনো তুলনা হয় না, অসাধারণ। আর এই কিউট রোবট ওয়েটারটা খাবার নিয়ে যাওয়া দেখলে আমার তো খুব ভালো লাগে। তো প্রথমে অর্ডার দিয়েছিলাম পাপড়ি চাট, আমাকে দেখো পছন্দের খাবার দেখে পাগল হয়ে গেছি। আহ কি সুন্দর খেতে, আমার তো দেখে এখন আবার খেতে ইচ্ছা করছে। নেক্সট এটা আমার বর কি যে একটা ফিশ আইটেম অর্ডার দিয়েছিল ভগবান জানে, নামটা আমার মনে নেই, কিন্তু খেতে ভালো লেগেছিল। একটু ডিফারেন্ট টেস্ট ট্রাই করলাম। তারপর ১ প্লেট মাটন বিরিয়ানি নিয়ে দুজন ভাগ করেই খেয়ে বাড়ি চলে আসলাম। টাটা।